আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ফিশিংয়ে যাচ্ছি নায়াগ্রা ফলসের কাছাকাছি। আমি বাফেলোতে থাকি, বাফেলো নিউ ইয়র্ক, এবং বাফেলো নিউ ইয়র্ক থেকে অলমোস্ট 25 মাইল দূরত্ব আর কি। তো দেখি আজকে কি রেজাল্ট হয় সকালে। আমি এই রডটা যে দেখছেন, এই রডটা সেট আপ করেছি আপনার বটম ফিশিংয়ের জন্য। আমি এতে ইউজ করেছি আমি আমার ওয়ার্ম ইউজ করেছি। দেখেন ওয়ার্মগুলো দেখেন কেমন ওয়ার্ম। অনেকে মাছ ধরতে চায়, বাট ওয়ার্ম ধরতে চায় না। মাছ ধরতে হলে আপনার ওয়ার্ম অবশ্যই ধরতে হবে, কাটতে হবে, লাগাতে হবে। এবং অনেকে মাছ ধরার পর মাছ খুলতে চায় না, ভয় পায় বা অন্য কিছু। তো এছাড়াও আমি আজকে যে পদ্ধতিগুলো ইউজ করবো, আমি স্পিনিং বেট কিছু ইউজ করেছি যেগুলো হচ্ছে ভেরি ভেরি গুড টু ইউজ। আমি আজকে এখানে এসেছি টু ক্যাচ ওয়ালায়। আমার আরেকটা হিট হচ্ছে, দেখেন হিট হচ্ছে দেখেন হিট হচ্ছে হিট। আমি আসলে আমার ভিডিওটা দেখে খুব দেখাতে পারছি না ঠিক মতো, বাট যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। আমি একটা গোপ্রো কিনতে হবে আমার ভিউয়ার্সদের দেখানোর জন্য, কেন সবাই দেখতে চায় কী মাছ ধরি আমি তো সবসময় মাছ এবং হান্টিং করি। তাই তো দেখেন, এটাকে বলা হয় সাকার। এটা আমাদের দেশের কার্প মাছের মতো সাকার। তো দেখতেই পাচ্ছেন এটা ছোটোখাটো সাকার ধরেছি। তো আবার আসবো, ওকে। হিট হয়েছে। এটাকে কার্প বলা হয়, মেবি কমন কার্প। কি মাছ আমি ধরতে পেরেছি, এটা হতেছে সাকার ফিশ। এটা 3-4টা ধরতে পারলাম। অনেকগুলো ব্লুগিল, তারপর আমাদের দেশে যেটাকে সরপুটি বলে, এখানে বলা হয় রচ ফিশ। এটা হচ্ছে রচ ফিশ। আর আমি একটা খুব ভালো মাছ যেটাকে ওয়ালাই বলা হয়, এটা আমি ওয়ালাই ফিশ। এটা আমার খুব ফেভারিট ফিশ। এটা আসলে বোট দিয়ে লেক এরিতে গেলে অনেক সময় ধরা যায়, বাট এখানে ভাগ্যবশত আমার দুটো লেগেছে। সো হ্যাঁ, আজকের ফিশিং ট্রিপ আমাদের এই পর্যন্তই। মোটামুটি ভালোই ফিশিং হয়েছে। আমি অলমোস্ট 8 থেকে 10টা সাকার, কিছু কার্প মাছ পেয়েছি এবং ছোটো ছোটো কিছু ব্লুগিলও পেয়েছি। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। ধন্যবাদ।